হাই, আজ অনেক যুগ বাদে আমি একটা আর্ট রিল নিয়ে এসেছি। যদিও সময়ের অভাবে আমি একদম ভিডিও পোস্ট করতে পারি না, আর বেশ যুগ বাদেই আমি একটা ভিডিও বানাচ্ছি আজকে। যাই হোক, আজ আমি বানাচ্ছি অ্যাভোকাডো ফ্রিজ ম্যাগনেট। এর আগে আমি অ্যাভোকাডো কিচেন বানিয়েছি, বাট ওটা কোনো রকমভাবে নষ্ট হয়ে যাওয়াতে ভাবলাম আজ অ্যাভোকাডো ফ্রিজ ম্যাগনেট বানানো যাক। এনিওয়েজ, আমি এখানে দেখো ডার্ক গ্রিন বানানোর জন্য লাইট গ্রিন আর ব্ল্যাক দিয়ে একটু মিক্স করেছি, আর তার উপরে লাইট গ্রিনেরই একটা সেম শেপেরই লেয়ার বানিয়ে দিয়েছি, যেরকম অ্যাভোকাডোর শেপটা হয় আর কালারটা হয়। এর মাঝখানে ঠিক অ্যাভোকাডোর যে বীজটা হয় সেটার জন্য আমি ব্রাউন কালারটা নিয়েছি, আর ঠিক মাঝামাঝি আমি লাগিয়ে দিয়েছি। তারপর একটু এনহ্যান্স করার জন্য ভাবলাম যে ডার্ক গ্রিনের একটা লেয়ার করে দিই পিচটার চারপাশে, যাতে এটা আরেকটু ব্রাইট লাগে। আর ফ্রিজ ম্যাগনেট বানাচ্ছি, তো ম্যাগনেট তো কম্পালসারি, তো আমি ম্যাগনেটটা ফেভিকল দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা শুধু শুকানোর অপেক্ষা, এখন শুকিয়ে গেলে এটা পুরো রেডি টু ইউজ। এনিওয়েজ, কেমন লাগলো তোমরা জানিও, আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।